বড্ড চায়ের নেশা পেয়েছে। রোড সাইডে দাঁড়িয়ে পড়লাম। একটা ছোট্ট রেস্টুরেন্ট, এখানে চা খেতে দাঁড়িয়ে গেলাম। রাস্তার মাঝখানে কোনো জনমানবের দেখা নেই, শুধু আমরাই এই কজন চায়ের জন্য দাঁড়িয়ে আছি। এখানে একটা খুব প্রসিদ্ধ জিনিস, মোষের দুধের দই। রাস্তার ধারে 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 সব ভাঁড়ে করে মোষের দুধের দই বিক্রি করে। আমরা ইয়ালা থেকে বেরিয়ে হাম্বানটোটা যাচ্ছি। রাস্তার পাশে একটা এয়ারফোর্স স্টেশন এবং এখানে একটা বিশাল প্লেন রাখা আছে জাস্ট মডেল হিসাবে। আমি ভেবেছিলাম ককপিটে উঠবো, ককপিটে গিয়ে দেখব, তা দেখলাম ওরা পারমিট করছে না, যার জন্য সিঁড়িটাকে একটু সরিয়ে রেখেছে। সমুদ্রের জলকে খাড়ির মধ্যে দিয়ে নিয়ে এসে এখানে স্টোর করে। আস্তে আস্তে জলটা ড্রাই হবে এবং এখান থেকে নুন তৈরি হয়। একটু ভালো করে খেয়াল করলে দেখুন, এই সাইড দিয়ে সাদা সাদা নুন জমে আছে, এগুলোকে কালেক্ট করে। এবং ওই দূরে দেখুন, টোটালটা এখানে নুনের ফ্যাক্টরি, নুন কালেকশন। সমুদ্রের জলকে ভেতরে ঢুকিয়ে দিয়ে ড্রাই করে এরা নুনটা কালেক্ট করে, তারপর সেটাকে ফিল্টার করে হোয়াইটনিং কালারটা নিয়ে আসে। এখানে ডিজেল 325 টাকা লিটার এবং তাও রেশনিং করা আছে। কোনো গাড়ি একদিনে বেশি পেট্রোল নিতে পারবে না। পেট্রোল 440 টাকা। হাম্বানটোটা সিটি ডান দিকে, বাঁ দিকে থেকে যাচ্ছে। আমরা এয়ারপোর্ট, আমরা গাড়িতে তেল ভরলাম এবং এখানে এখনও একটা রেস্ট্রিকশান চলছে। কোনো গাড়ি উইকলি 30 লিটার্সের বেশি পেট্রোল বা ডিজেল পাবে না। 30 লিটারের কোটা, তার বেশি পাবে না বলে ব্যাকরণে কিছু নেই, এক্সট্রা 5। হাম্বানটোটা স্টেট জেনারেল হসপিটাল। আমরা হাইওয়ে ধরে চলেছি মাতারার দিকে। প্ল্যান্ট। শুধু পাতার কালারগুলো দেখুন। এই যে তারগুলো লাগানো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো ডেকোরেশন নয়, এগুলো লাইভ কারেন্ট, এলিমেন্টসদের থেকে প্রোটেক্ট থাকার জন্যে। আমার ম্যানেজার টিকিট কাটছে এখন, আর মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। এখানে একটা মজা হয়ে গেল। মজা মিন্স টিকিট কাউন্টার লোকাল পিপুলদের জন্য একরকম রেট, ফরেনার্স আর এক রকম রেট। তো ওরা কিছু দেখেনি, ওরা লোকাল ভেবে টিকিট দিয়ে দিয়েছে। আমরা টিকিট নিয়ে নিয়েছি, তারপরে বলছে স্যার দিস ইজ ফর লোকাল, ইউ আর ফরেনার্স, হোয়াট এভার ইট মে বি। এবার আমার গোস্বামীদার ম্যানেজার খুব রেগে গেছে। সে রেগে গিয়ে বলছে, তুই আমাকে চিনিস নাই, আমি বাঁকুড়ার চা ধুয়েই নেব, আমাকে দেখে কি তোকে মনে হচ্ছে লোকাল? কি হাসি, কি হাসি! ওরাও হাসছে, আমার গাইডও হাসছে, আমরাও হাসছি। আমরা একটা ইলেকট্রিক ভেহিকেলে চেপেছি টোটাল পার্কটা ঘোরার জন্য। আমাদের ওয়েলকাম করার জন্য দাঁড়িয়ে আছে।
হোয়াইট কালার পিকক, পেখম মেলে দাঁড়িয়ে আছে, হোয়াইট কালার। ওহ, নাইস নাইস, ওই নেভার সিং। দেখিনি এর আগে সাদা একদম পেখম তুলে। ব্ল্যাক অস্ট্রিচ, ব্ল্যাক মেল, অ্যাশ কালার is female. ব্ল্যাক কালারটা হচ্ছে মেল আর অ্যাশ কালার ফিমেল। এই দুটো নয় কিন্তু, যে দুটো ক্রস করলো এই দুটো নয়। আমেরিকান ফ্লেমিঙ্গো, কালারটা দেখুন, কালার দেখুন। আমেরিকান ফ্ল্যামিঙ্গো। এরা পয়সা নিচ্ছে নিক, কিন্তু দেখে মন সার্থক। এই একটা ময়ূর, ইন্দোনেশিয়ান ময়ূর, একা একা দাঁড়িয়ে আছে। মুভ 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 মুভ। পেছনটা দেখাস না বাবা। সাদা ময়ূর আমরা সাধারণত দেখিনি, আমি প্রথম দেখলাম, জানি না আপনারা দেখেছেন কি না। এবং এ সবসময় ম্যাক্সিমাম টাইমে পেখম মেলেই আছে, ভেরি ডিসেন্ট। এ আমাদের জন্য পোজ দিয়েই দাঁড়িয়ে আছে। নাইস নাইস নাইস, সাদা ময়ূর। ফার্স্ট টাইম ইন মাই লাইফ আমি এটা দেখলাম। প্যারটের কালারটা দেখুন, রেড অ্যান্ড ব্ল্যাক। নেটের মধ্যে দিয়ে পরিষ্কার বোঝা যাচ্ছে না, তবুও ইউনিক ইউনিক। 3 peacock at a time. See, I think it is the breeding season of them. Everybody calling his partner. Oh, peacock dancing, moving. 1, 2. There is 1, 3, 4, 5 at a time. 5 peacock at a time dancing. And another one that side, 6. 6 peacock are dancing. আমি এর আগে পিকক দেখেছি, পেখম মেলা অবস্থায় দেখেছি, কিন্তু একসঙ্গে এতগুলো পিকককে একসঙ্গে ড্যান্সিং কন্ডিশনে কোনোদিন দেখিনি। প্যারট, কালার কালার, রেড কালার, প্যারট কালার।
macaw, Harlequin macaw, blue and gold macaw. Now you see the macaws. White deer. Emu. ব্ল্যাক পাম কাকাটু, কাকাতুয়া, আমরা যেটা কাকাতুয়া বলি। দেখুন এরাও ঝগড়া করে, এদের সংসারও ঝগড়া আছে। এরাও ঝগড়া মারপিট করে। ময়ূরের মতন ব্ল্যাক পায়রন্স আর এক ধরনের ময়ূর, আর একটা কালার। আমরা ময়ূরের একটা কালার জানতাম, আমরা বলতাম ময়ূর কোনটি রং। আমাদের অরিজিনাল যেটা দেখে আমরা অভ্যস্ত সেটা দেখলাম, হোয়াইট দেখলাম, এটা আবার ব্ল্যাক অ্যান্ড গ্রে। এখানে মাল্টি কালার আছে, একটা আছে হোয়াইট মাল্টি কালার, আর একটা ব্ল্যাক, আর একটা কমপ্লিট হোয়াইট। কি রোদ পোয়াচ্ছে, কেমন শুয়ে আছে রোদ্রের মধ্যে, দেখুন কেমন শুয়ে আছে। ভ্যারাইটিস কালার। পাখিদের কিচেন, খাবার তৈরি হচ্ছে। এটা হচ্ছে ব্রিডিং সেকশন, সব পাখিদের এখানে ব্রিড করা হয়। বাচ্চাগুলোকে ডিম থেকে বেরোয়, আস্তে আস্তে বড় হয়,
nursery, breeding cum hatcheries and nursery. ওই আমাদের টিয়ার প্যাঁচার মিলন। সবটাই আমাদের প্যারোটের মতনই দেখতে, শুধু মাথাটা ব্লু। দেখুন এই পাখনায় কি সুন্দর কালারিং দেখুন। এই চিৎকার করবি না। This is cassowary. ক্যাসোয়ারি। Dangerous bird. They are very dangerous. His leg. ওইসে আমরা রামায়ণে মৈনাক পাখি পড়েছিলাম, যে রাবণের সঙ্গে যুদ্ধ করেছিল। পাগুলো দেখুন। প্রচণ্ড হিংস্র। ক্যানাডিয়ান গুজ। Stay here for breeding. This is the breeding area. 1:1. Yeah. হোয়াইট ফেসড হুইসলিং ডাক। এই যখন ডাকবে মনে হবে যেন আপনি হুইসেল দিচ্ছেন। আফ্রিকান লাউডাক। অস্ট্রেলিয়া। White face clouder. সব ভিডিও করলে হবে? গাটা আকাশে হলুদ দেবো। এর জন্য আপনাদের টিকিট কাটতে হবে 5000 USD। এক কাঁদি কলা বেঁধে দিয়েছে, ওরা মনের সুখে খাচ্ছে, মনের সুখে খাচ্ছে ওরা। আমাকে 4টে কলা দিলে হতো। They have entered inside. গুলো ভেতরে ঢুকবে নাকি? ও পাখিগুলো কি ট্রেন্ড। একজন ঢুকেছে ভেতরে, তার গায়ে মাথায় এসে বসে পড়েছে ফটোশ্যুট করার জন্য।